থামো মিসমি, এক্সামে ক্যাট নট অ্যালাউ। হ্যাঁ, ক্যাট নট অ্যালাউ? ঠিক আছে ম্যাডাম। আজকে দেখবো শয়তানকে হারিয়ে কে কে আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। শয়তানকে ভালোবেসে থাকলে কিছুই করতে হবে না, কমেন্টে অবশ্যই আল্লাহ আকবার লিখে যাবেন। মন্টি, মন্টি কোথায় গেল? ম্যাডাম, মন্টিকে খুঁজে পাচ্ছি না। আমি তোমাকে বারবার বলছিলাম ওকে নিয়ে না আসতে। ম্যাডামও এখন আমি কি করি? হ্যাঁ, আইডিয়া। মন্টি, এখন আমি কোথায় খুঁজবো? হ্যাঁ, এইটা কি? মানে মন্টি ওইখানে? থামো। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।